মাটিতে পালা এবং হচ্ছে দুতলা শেডে পালা এবং হচ্ছে মাচায় পালা কোনটাতে কি রকম ওজন আসে? আমি হিসাব করে দেখলাম যদি মুরগি সুস্থ থাকে ওজন ভালো আসে তাইলে এখানে মানে লসের কোনো সম্ভাবনা নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারে এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়নের কপালেশ্বর গ্রামে। এই গ্রামে একটি পোল্ট্রি ফার্মে আছে, যেটাকে হচ্ছে ব্রয়লার মুরগি লালন পালন করছেন একজন তরুণ উদ্যোক্তা। এখানে হচ্ছে তিনটা পদ্ধতিতে উনি ব্রয়লার মুরগি লালন পালন করছেন। একটা হচ্ছে দুতলা শেডের মাধ্যমে, আরেকটা হচ্ছে মাটিতে, আরেকটা হচ্ছে আপনার মাচায়। তিনটা পদ্ধতি সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব। পাশাপাশি হচ্ছে উনি কন্ট্রাক্ট ফার্মিং এ হচ্ছে ব্রয়লার মুরগি লালন পালন করছেন। তো কন্ট্রাক্ট ফার্মিং এর সুবিধা এবং অসুবিধাগুলো কি, সেই বিষয়গুলো আমরা আজকে জানার চেষ্টা করব খামারি ভাইয়ের কাছ থেকে। পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে উনি অটো নিডল সিস্টেম হচ্ছে পানির ব্যবস্থা করেছেন। এগুলিতে উনি কি রকম সুবিধা পাচ্ছেন এবং এগুলি করতে কি রকম খরচ হয়, সেই বিষয়গুলো আমরা জানব। এই যে দুতলা সিস্টেমে যে ব্রয়লার মুরগিটা আছে, ব্রয়লার মুরগি লালন পালন করছেন, এটার মধ্যে কি কি সুবিধা পাচ্ছেন সেই বিষয়গুলো আমরা জানবো। তো সকল বিষয় থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে আমরা খামারির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। সুন্দর খামার আমরা দেখলাম, খুবই ভালো লাগলো। এবং আপনি তিনটা পদ্ধতিতে হচ্ছে ব্রয়লার মুরগি লালন পালন করছেন। তো আমরা ভিডিওর প্রথমে হচ্ছে আপনার পরিচয়টা জানতে চাইবো, যদি আপনার পরিচয়টা একটু বলতেন। আমি নাজমুল হোসেন মিঠুন, আমার গ্রাম কপালেশ্বর, সিংহশ্রী ইউনিয়ন, কাপাসিয়া উপজেলা। আচ্ছা নাজমুল ভাই, আপনি খামারের সাথে কতদিন যাবত আছেন? আমি এই 4 বছর হবে এখন। 4 বছর যাবত কি আপনি শুধু ব্রয়লারই পালতেছেন না অন্য কোনো? না, প্রথম 6 বেস আমি সোনা পালন করছিলাম, তারপর ব্রয়লারে চলে আসছে। তার মানে 6 বেস আপনি সোনালী পালন করছেন। সোনালীতে কি এক বছরের মধ্যে আপনি সোনালী পালন করছেন? সোনালীতে কি আপনার কি রকম ছিল, লাভ লস কি রকম ছিল সোনালীতে? না, লাভ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কিন্তু ওইটা একটু সময় বেশি লাগে, এইজন্য আমি ব্রয়লারে মানে ওই সোনালীটা হচ্ছে 2 মাসের একটা প্রসেসিং, আর ব্রয়লারটা হচ্ছে শর্ট টাইম, এক মাসের ভিতরে 30 থেকে 32 দিনের ভিতরে আপনারা এটা লাভ লসটা পান। তো নাজমুল ভাই, এখানে আমরা তিনটা পদ্ধতি দেখলাম আপনি পালতেছেন। একটা হচ্ছে মাটিতে, তারপর হচ্ছে ডাবল মাচা যেটা, আর একটা হচ্ছে আপনার শুধু কাঠের মাচাতে আপনি লালন পালন করছেন। তো আপনারা যদি একটু বলতেন যে কোনটাতে কি রকম সুবিধা আপনি পাচ্ছেন? আসলে লিটার পদ্ধতিতে পালন করা একটু কঠিন আর কি। এটা লিটার ম্যানেজমেন্ট করাটা একটু সমস্যা। তার মানে মাটিতে পালন করাটা কথা বলছেন? মাটিতে আছে লিটারে আর কি। তারপর এটাতে আপনার রোগবালাই একটু বেশি হয়, যেমন আমাশায় কমন রোগ এটাতে। তারপর গ্যাসের সমস্যা হয়। মাছাতে পালন করলে গ্যাসের কোনো সমস্যা থাকে না। আচ্ছা, ওইটার তো বিষ্ঠাগুলা সব নিচে পড়ে যায়। হ্যাঁ, মুরগি ওটা খাইতেও পারে না, ওইখানে আপনার আমাশয় হওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ, রোগবালাইও কম। আলহামদুলিল্লাহ ওই সিস্টেমে একটু সুবিধা আছে, তবে ওই মাচা সিস্টেমে বেশি সুবিধা। এটাতে গরমকালের জন্য একটু অসুবিধা হয় আর কি। মানে যখন এটা তো 3 তলা, এটাতে আপনার গরমের সময় একটু স্টোকের পরিমাণ বেশি হয়। এগুলো অরিজিনালি কন্ট্রোল শেডের জন্য মানে একটু ভালো আর কি। মানে কন্ট্রোল শেড যেটা তাপমাত্রা নিয়ন্ত্রণ, হ্যাঁ, তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারলে এই পদ্ধতি বেস্ট। এই পদ্ধতি বেস্ট। মানে যে দুতলা সিস্টেম যেটা আপনি বলতেছেন, এটাতে হচ্ছে আপনার মানে গরমের তাপমাত্রাটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে সমস্যাটা হয় বেশি। যদি মানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায় তাহলে হচ্ছে এই সিস্টেমে পালাটা বেস্ট আপনি মনে করেন? সবচেয়ে ভালো। আরেকটা দেখলাম যে মাচায় পালতেছেন, মাচায় কি রকম সুবিধা পাচ্ছেন? মাচা আলহামদুলিল্লাহ ভালো, ওইটাতে কোনো লিটার লাগে না, রোগবালাই কম, ওজনও আলহামদুলিল্লাহ ভালো আসে। আচ্ছা, এই যে মাটিতে পালা এবং হচ্ছে দুতলা শেডে পালা এবং হচ্ছে মাচায় পালা, কোনটাতে কি রকম ওজন আসে? মানে আপনার তো তিনটাই সিস্টেম আপনি ব্যবহার করতেছেন, এবং কোনটাতে কি রকম ওজন? মাচায় তুলনামূলক একটু ফ্লোর থেকে ওজনটা বেশি আসে আর কি। একটু বেশি আসে। কত গ্রাম বেশি হয়? এই 30 দিনের ম্যানেজমেন্ট ভালো হলে ধরেন না প্রায় 100 গ্রামের মিনিমাম থেকে 200 গ্রাম ওয়েট বেশি আসবে। 1 থেকে 200 গ্রাম ওয়েট বেশি আসে মাচায় পাললে, আর মাটি পাললে হচ্ছে 200 গ্রামের মতো কম আসে। আবার অনেক সময় আসে না, তা না, কিন্তু ওষুধ খরচটা একটু বেশি যায় আর কি। আচ্ছা জি ভাই, আমরা তিনটা বিষয় জানলাম। আমরা এখন যে বিষয়টা জানতে চাইবো সেটা হচ্ছে কন্ট্রাক্ট ফার্মিং। আপনি বলতেছিলেন যে আপনি কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে দীর্ঘদিন যাবত আছেন, এবং হচ্ছে এইটার যে ম্যানেজমেন্ট সিস্টেমটা, এই বিষয়টা নিয়ে যদি কিছু বলতেন যে কন্ট্রাক্ট ফার্মিং এ আপনারা কিভাবে আসছেন এবং হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে লাভবান হচ্ছেন? কন্ট্রাক্ট ফার্মিং এ প্রথম যখন আমি ব্রয়লার পালন শুরু করি, তখন 3 বেস আমি বাইরে থেকে ডিলারের মাধ্যমে পালন করছিলাম। আচ্ছা, তখন ওই সময় মানে বাজার নিয়ে একটা টেনশন থাকতই তো। আচ্ছা, 112 টাকা কেজি, 116 টাকা কেজি মুরগি বিক্রি করা লাগছে ওই টাইমে আর কি। আচ্ছা, আচ্ছা, আবার খাবারের উচ্চ মূল্য তো আছেই। তারপর চিন্তা করলাম যে কন্ট্রাক্ট ফার্মিং এর সিস্টেমগুলো আমি দেখলাম আর কি। এটা পরে প্রথমে আমি সিপি কোম্পানি থেকে আনছিলাম। সিপি কোম্পানি ওই সময় পলিসি ছিল সম্ভবত 3000 টাকা খাদ্যের দাম ছিল, 116 টাকা মুরগির মাংসের রেট দিত আর কি। আচ্ছা, আবার বাচ্চার দাম থাকতো 41 টাকা 50 পয়সা।
আর বাচ্চার দাম যদি 70 টাকাও থাকে তাহলে 41 টাকা 50 পয়সা, আবার যদি 10 টাকাও থাকে তাহলেও 41 টাকা 50 পয়সা আর কি। আচ্ছা, বাচ্চার দাম। তখন আমি হিসাব করে দেখলাম যদি মুরগি সুস্থ থাকে, ওজন ভালো আসে, তাইলে এইখানে মানে লসের কোনো সম্ভাবনা নাই, বাজার নিয়ে টেনশনে থাকতে হয় না। মানে এই সিস্টেমে হচ্ছে লসের কোনো সম্ভাবনা নাই যদি না, মুরগি না। ভালো এবং সুস্থ থাকে। সুস্থ থাকে। এই যে ধরেন এই মুহূর্তে এখন পলিসি হলো, ধরেন আমার খাবার ধরবো 3225 টাকা, আমি এখন নিউ হোপ কোম্পানি থেকে পালন করতেছি আর কি। আপনি এখন নিউ হোপ কোম্পানির সাথে হচ্ছে কন্টাক্টে আছেন? হ্যাঁ, আমি এখন নিউ হোপ কোম্পানিতে আছি। আচ্ছা, নিউ হোপের সাথে আপনার কন্টাক্টের সিস্টেমটা কি, এই জিনিসটা একটু যদি বলতেন। এখন তারা খাবার ধরবে 3225 টাকা। আচ্ছা, এই মুহূর্তে আর তারা তাদের গাড়ি দিয়ে আমার বাড়িতে পৌঁছায় দিবে, খাবার পৌঁছায় দিবে আপনার বাসায় 3225 টাকা। তারপর বাচ্চা ধরবে এই মধ্যে 41 টাকা। বাচ্চা হচ্ছে 41 টাকা ধরবে, এটা হচ্ছে সব সময়ের জন্য, সব সময়ের জন্য, বাড়া কম কোনো না, যদি কম থাকে তাও 41 টাকা, বেশি থাকলে 41 টাকা। আচ্ছা, আর মাংসের রেট এখন দিবে তারা 136 টাকা। 136 টাকা করে পার কেজি দিবে, পার কেজি দিবে আপনাকে। তো আমরা এটা যদি মাংসের রেট যদি 100 টাকাও থাকে সাপোজ, তাহলে তারা 36 টাকা তারা ভর্তুকি দিয়ে দিবে, 36 টাকা তারা ভর্তুকি দিবে আপনার কাছে। আমাকে 136 টাকা নিচে দিতে পারবে। টোটালি সিস্টেমটা হচ্ছে ওরা আপনাকে বাচ্চা দিবে, খাদ্য দিবে, যা আছে এভরিথিং সবকিছু দিবে, আবার কিনেও নিয়ে যাবে তারা। হ্যাঁ, তারা এটা বিক্রির দায়িত্ব তাদের, বিক্রির দায়িত্ব তাদের। মূলত হচ্ছে কন্ট্রাক্ট ফার্মিংটা হচ্ছে এটাই হচ্ছে একটা বিষয় যে সকল কিছুই তারা করবে, জাস্ট শুধু আপনি এখানে পরিচর্যাটা করছেন আপনি, এটাই তো। এখানে কি কোনো অগ্রিম কোনো টাকা তাদেরকে দিতে হচ্ছে? আমি এই কোম্পানিতে 1000 মুরগিতে 50,000 টাকা জামানত দেওয়া লাগে আর কি। 1000 মুরগির জন্য 50,000 টাকা জামানত দিতে হয়, নিউ হোপ কোম্পানি এটা। আর এখানে ভাই যেটা বলছেন সেটা হচ্ছে যে ওনারা 41 টাকা পিস হচ্ছে বাচ্চা দিচ্ছেন, এবং ওনার কাছ থেকে কিনে নিচ্ছেন হচ্ছে 136 টাকা পার কেজি, খাদ্য ধরছেন হচ্ছে 3225 টাকা পার ব্যাগ। এখন আমি বলবো যে এই যে 32 দিন বা 30 দিন আপনারা লালন পালন করেন, 1000 মুরগিতে কত ব্যাগ খাবার যায়? 1000 মুরগিতে 52 ব্যাগ 55 ব্যাগ, এটা আবহাওয়ার উপরে অনেক কিছু ডিপেন্ড করে, মুরগির কতটুকু খাবার। 52 ব্যাগ, আমরা যদি 52 ব্যাগ খাবার ধরে হিসাব করি, হ্যাঁ 3225 ইনটু হইতেছে 52, টোটাল হচ্ছে 1,67,700 টাকা যাচ্ছে আপনার খাবার যাচ্ছে, এটা 32 দিনে 30,000 ধরেন বাচ্চা, 41,000 টাকা হচ্ছে আপনার বাচ্চা, 1000 বাচ্চার দাম, যেহেতু 41 টাকা পিস আপনি কিনেছেন। তারপরে হচ্ছে আপনার ইলেকট্রিসিটি বিল কত আছে? ইলেকট্রিসিটি বিল 1000 মুরগিতে আপনি 4000 টাকা ধরতে পারেন, 4000 টাকা ইলেকট্রিসিটি বিল। তারপর হচ্ছে আপনার আছে হচ্ছে ওষুধের কত আছে? ওষুধ এরকমই 4 থেকে 5000, 4 থেকে 5000 টাকার ওষুধ, তা আমরা 5000 টাকাই ধরলাম। আর কি খরচ? ও কর্মচারী বিল, কর্মচারী এটা না ধরতে পারেন, ওটা 1000 মুরগির জন্য তো আর কর্মচারী বিলের আসে না। তো আমার তো 2000, এটা অর্ধেক ধরতে পারেন আপনি। 1000 মুরগির জন্য আপনি 4000 ধরেন, 4000 টাকা আমরা ধরি, যেহেতু এখানে মুরগি বেশি সেই হিসেবে আমরা গড়টা করছি। তাহলে এই হচ্ছে আপনার খরচ টোটাল, তাই তো? তা আমরা এখানে হচ্ছে 2,21,700 টাকা আপনার খরচ আসতেছে। যদি বর্তমান বাজারে যদি আমরা হিসাব করি 136 টাকা কেজি হচ্ছে, আপনি বলতেছেন গড় ওজন বললেন কত? 1 কেজি 900 গ্রাম, 1 কেজি 900, 1 কেজি 950, ধরেন 1 কেজি 950 গ্রাম হবে। 1 কেজি 950, 1 কেজি 900 কেজি হইতে পারে, আপনি মাঝামাঝি ধরেন। আচ্ছা, 265 টাকা আমরা 1 কেজি 950 গ্রাম ধরলে 265 টাকা পার পিস আসতেছে। তো এখানে যদি আমরা 970টা মুরগি ধরি, 970টা যদি ধরি 2,57,244 টাকা, এখান থেকে মাইনাস যদি করি হচ্ছে 2,21,000, 21,000 ধরলাম আমরা, 2,21,000 মাইনাস করলে আপনার 36,000 টাকা হচ্ছে পার হাজারে। 1000 মুরগিতে আপনার 36,000 টাকা লাভ হচ্ছে। এটা যদি আমরা নরমালি যে হিসাবটা আপনি বলেছেন সেই হিসাবে যদি বলি, কিন্তু এই সময় একটু কম বেশি হয় বাজারে, ওজনের উপর ডিপেন্ড করে, অনেক সময় ওজন একটু ভালো আসে, অনেক সময় কম আসে, তখন কিন্তু আবার কম বেশি হতে পারে। আচ্ছা, এই যে কন্টাক্ট ফার্মিং এ আপনার যে প্রত্যেকবারে কি আপনার নতুন করে কোনো কন্টাক্টে যাইতে হয়, নাকি একই কন্টাক্টে আপনার সারা বছর চলেন? এটা আপনার বাজার ধরেন খাবারের দাম যদি কমে, তাহলে তারা কোম্পানি কমায় দিয়ে নতুন করে কন্টাক্ট করবে, আবার যদি খাবারের দাম বাড়ে তাহলে আবার ওই দাম বাড়ায় দিয়ে আবার কন্টাক্ট করবে। আপনার যদি 136 টাকার উপরে বাজার থাকে, ধরেন এই মুহূর্তে বাজার আছে 167 টাকা,
এখান থেকে আপনি 50% আমরা দিবে, 50% কোম্পানি নিয়ে যাবে। তার মানে হচ্ছে 136 টাকার চাইতে বেশি যদি আপনার বাজার হয়, তাহলে এখান থেকে হচ্ছে 50%, মানে বাকি যে লাভের অংশটা থাকবে ওটা থেকে 50% খামারিকে দিবে আর 50% হচ্ছে কোম্পানি নেবে। তাহলে আমরা এখানে যে 36,000 টাকা হিসাব করেছি, বর্তমান বাজার কত চলতেছে বলতেছে? 167। তাহলে এখানে প্রায় হচ্ছে 30 টাকার বেশি, 31 টাকার মতো বেশি। তাহলে আরো পার কেজিতে হচ্ছে 15 টাকা করে আপনি পাবেন বর্তমান বাজার অনুযায়ী। তাহলে পার কেজিতে যদি 15 টাকা করে পায়, তাহলে এখানে কিন্তু আরো এক্সট্রা টাকা যোগ হচ্ছে। 1 কেজি 950 গ্রাম ইনটু হচ্ছে 970 মুরগি 970, তাহলে এখানে হচ্ছে 1891 কেজি ইনটু হচ্ছে 15 টাকা, আর কিন্তু আরো 28,300 টাকা। তার মানে 36,000 আর হচ্ছে 28,000, এই হচ্ছে আপনার 64,000 টাকার মতো আপনার লাভ হচ্ছে এই কন্ট্রাক্ট ফার্মিং এ। কন্ট্রাক্ট ফার্মিং এর আপনি সুবিধার কথাগুলো বললেন, অসুবিধাগুলো কি কি এই জিনিসটা যদি বলতেন। অসুবিধা তেমন চোখে পড়ে না, তবে অসুবিধা হলো ওই যে বাজারটা একটু বেশি থাকে, মানে ওইখান থেকে 50% কোম্পানি নিয়ে যাবে। কিন্তু আবার ওইখানে আপনার খাবারের দামটা তারা কম ধরতেছে, আর বাচ্চাও আপনার একটা ভালো মানের বাচ্চা দিতেছে, এদিক দিয়ে তেমন অসুবিধা বলা যায় নাই আর। আচ্ছা, তেমন অসুবিধা আপনাদের নাই। আপনার এই যে কন্ট্রাক্ট ফার্মিং এ যদি কেউ আসতে চায়, তাহলে তারা কি মাধ্যমে যোগাযোগ করলে আসতে পারবে? এই এলাকায় যদি কেউ আসতে চায়, তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি কোম্পানির প্রতিনিধির সাথে যোগাযোগ করে দিব। আর অন্য বাংলাদেশের অন্য প্রান্ত থেকে যারা আসতেছে তারা কিভাবে আসবে? তারাও আসতে পারবে, মানে কোম্পানির বিভিন্ন কোম্পানি আছে, শুধু নিউ হোপে যে করে এরকম না, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানি আছে, ওই প্রতিনিধির সাথে যোগাযোগ করলেই তাদেরকে মানে তারা ফেসবুকে সার্চ দিলেও বিভিন্ন বড় বড় কোম্পানির প্রতিনিধির নাম্বার পাওয়া যায়। আচ্ছা, ফেসবুক গ্রুপে সার্চ দিলে বা জানতে চাইলে অনেকেই দেখা গেছে নাম্বারটা দেয়। তাদের পেজ আছে, সিপির পেজ আছে, নিউপুর অনেক পেজ আছে। আচ্ছা, বর্তমান সময়ে কোন কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্মিং এ গেলে সবচেয়ে ভালো হবে আপনি মনে করেন? আপনি তো নিউ হোপের সাথে আছেন। এইগুলা আসলে ভাই এটা সবকিছু 19-20, এটা আপনার ম্যানেজমেন্টের উপরে বেশি ডিপেন্ড করে, বুঝছেন? কোম্পানির খাবারের মান 19-20 থাকে। আমি নিউ হোপে করছি, সিপিতে করছি, দুই কোম্পানিতে করছি, মানে আছে, মানে দুটোটাই ভালো। সিপিতে জামানত একটু বেশি, নিউ হোপে জামানত একটু কম। আমি একটু জামানত কমের জন্য সিপিতে 1000 মুরগিতে কত টাকা জামানত দিতে হয়? মিনিমাম প্রথম 1 লক্ষ টাকা দিয়ে শুরু করতে হবে। 1 লক্ষ টাকা দিয়ে শুরু করতে হবে। নিউ হোপে হচ্ছে 50,000 টাকা বলছেন আপনি। আচ্ছা ভাই, আমরা কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে জানলাম। এখানে হচ্ছে যে আপনি অটো পানি সিস্টেম করলেন, যেটাকে নিবেল সিস্টেম বলে। আমরা মাচায় দেখলাম এক সিস্টেম করেছেন, আবার হচ্ছে মাটিতে এক সিস্টেম করেছেন। এটা হলো বেল রিংকার, হ্যাঁ, মানে জাম্বো রিংকারও বলে আর কি, জাম্বো রিংকার যেটাকে বলে। আচ্ছা, এটা চায়নাদের তৈরি। আচ্ছা, আবার ওইখানে আছে নিপল রিংকার। হ্যাঁ, নিপল রিংকার দেখলাম আমরা। কোনটাতে সুবিধা বেশি এবং হচ্ছে কোনটাতে খরচ কি রকম? খরচ এটাতে একটু বেশি, তবে এটাতে মুরগি স্বাচ্ছন্দ্যে পানি খাইতে পারে, নিপলেও খাইতে পারে, নিপলেও অসুবিধা নাই। আচ্ছা, দুই দিকটাই সুবিধা আর কি, দুইটাই সুবিধা। এগুলি 1000 মুরগির জন্য নিপেল করলে আপনার কি রকম টাকা খরচ হয়? 1000 মুরগির জন্য 10-12 হাজার টাকা খরচ হতে পারে। 10 থেকে 12,000 টাকা আপনার নিপেল কস্টিং যাবে, আপনি যেটা বলতেছেন। এগুলি একটা এর দাম কত পড়ে? এগুলা আমি কিনছিলাম 320 টাকা করে পার পিস। 320 টাকা করে পার পিস কিনেছেন আপনি। তারপর হচ্ছে ওই যে উপর থেকে থ্রেড পাইপ আছে, এগুলোর মাধ্যমে হচ্ছে এটাতে কানেকশন দিয়ে দিচ্ছেন, যতটুকু পানির দরকার ততটুকুই নামে। হ্যাঁ, এটা মুরগি যতটুকু পানি খাবে ততটুকু পানি আবার উপর থেকে এটাতে পড়ে যাবে আর কি। আচ্ছা, এটা হচ্ছে অটো সিস্টেম, অটোমেটিক সিস্টেম। যে আপনার দেখলাম যে গরুর ফার্মও আছে, আপনি পাশাপাশি গরুর ফার্মও করছেন। এটার যে লিটার পরিষ্কার, মানে যে বীজটা পরিষ্কারের সিস্টেমটা মনে হয় কি রকম ভাবে করেন? এটা ওইটা ওই যে বেল সিস্টেম আছে, আমার নিচের বেলটা একটু মানে জয়েন্ট থেকে ডিস্টার্ব হয়ে গেছে, ওইটা খুলে নিছি। আর ওইটা ওই সাইডে রোলার আছে, রোলার দিয়ে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দিয়ে ঘুরাইলে আপনার ওই সাইডে যা বিষ্টাগুলো পড়ে যায় আর কি। এটা সিস্টেমটা, এটা সুবিধা অসুবিধা আপনি বলেছেন। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ নাজমুল ভাই, আপনি খুব সুন্দরভাবে হচ্ছে খামারের সাথে আছেন। এবং আমরা যেটা শুনতে পেরেছিলাম যে আপনি ফুটবল খেলার সাথে জড়িত আছেন, যে আপনি পাশাপাশি হচ্ছে ফুটবল খেলেন বিভিন্ন জায়গায় গিয়ে, খুব ভালো লাগলো। এবং আপনি খেলাধুলার পাশাপাশি হচ্ছে খামারের সাথে আছেন এবং এখান থেকে লাভবান হচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন এবং বাইরের কাছ থেকে আমরা যে বিষয়গুলো জানলাম, সেটা হচ্ছে কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে জেনেছি এবং হচ্ছে 3টে সিস্টেমেই মুরগি পালার যে সুবিধা এবং অসুবিধার কথাগুলো আমরা জেনেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো কিছুতে সংকোচ বোধ করেন বা কোনো কিছু জানার আগ্রহ থাকে, অবশ্যই কমেন্টসে জানাবেন, গঠনমূলক সমালোচনা করবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যদি কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে আপনারা আরো কোনো ধারণা নিতে চান, আমরা স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ডেসক্রিপশনে আমরা নাম্বার দেবো। অনেক ভাইরা আছেন ভিডিও না দেখি হচ্ছে নাম্বারের কথা বলেন বা ঠিকানার বিষয়ে জানতে চান। আমরা কিন্তু ভিডিওর প্রথমে হচ্ছে ঠিকানার বিষয়টা বলে দেই,
তারপর হচ্ছে নাম্বারটা তো আমরা যখন ফার্স্ট কথা বলা শুরু করে তখন হচ্ছে আমরা নিজের স্ক্রিনে হচ্ছে ওনার নাম্বার এবং ওনার পরিচয় সহ ডিটেলস সবকিছু আমরা লিখে দিই। এরপর হচ্ছে ডেসক্রিপশনে আমরা ওনার পরিচয় ডিটেলস সবকিছু আমরা লিখে দিই। ওইখান থেকে আপনারা যদি প্রয়োজন বোধ করেন তাহলে ওনার সাথে কথা বলতে পারেন। অপ্রয়োজনীয় কোনো কথার জন্য ফোন করবেন না। কোনো খামারের আসলে বিরক্ত হয় কখন, যখন হচ্ছে অযথায় কেউ ফোন দিয়ে দীর্ঘক্ষণ আলাপ করেন, তখন কিন্তু ওনারা তো ম্যাক্সিমাম টাইম কাজে থাকেন। সেই সময়টা যদি গুরুত্বপূর্ণ বিষয় না হয় তাহলে আসলে কথা বলার আমি মনে করি যে প্রয়োজন নেই। তো আপনারা যদি কন্টাক্ট পারমিশন করে যদি আর বিস্তারিত জানতে চান ভাইয়ের সাথে কথা বলবেন প্রয়োজন বোধে। সবাইকে ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।